আজকে যদি বেটা আমার লগে পোয়া লাগে রানি ডাকতি আজকে একটা সরকারি চাকরি করতে পারতি আমার লগে 40 টাকা বেতন রাস্তাঘাটে চা বেচতে হলো দিন আনতে বেটা কষ্ট হয় না তবে দেখে বেটা কষ্ট লাগে। মামা কি কইছস কি আর করার আগে যা ছিল, তবে এমনিতে সব খরচ মরচ দিয়ে আমার দোকানে চালান মালান সব উড়া 25 টাকার মতো থাকে হাতে। 25 টাকা দেবে না মাসে কি হয় বেটা? 25 টাকা কিছু হয়? 25 টাকা মাসে বাতান বিনা চাইলান 25 টাকা কেমনে চলো বুঝলাম না। প্রতিদিন বেটা 2500 টাকা করে বেটা, মাসে কত হয় বেটা? 75,000 টাকা হয় বেটা। বাপ রে বেটা भाई यहाँ पे क्या हो रहा है भाई, यहाँ पे क्या हो रहा है भाई।